ল্যাংভার্স থেকে সানজিদা বলছি। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি। সানজিদাস এক্সপেরিমেন্টে আজ আমি দেখাবো কীভাবে সহজেই তৈরি করতে পারবেন চিলি চিকেন। যেহেতু আমরা এই সময় বাইরে যেতে পারছি না, তাই ঘরে বসে কীভাবে খুব সহজেই তৈরি করতে পারবেন চিলি চিকেন তাই দেখাবো। খুব অল্প সামান্য উপকরণ দিয়ে ঘরে যা যা আছে তাই দিয়েই তৈরি করতে পারবেন রেস্টুরেন্টের সাথে চিলি চিকেন। চলুন দেখি চিলি চিকেন তৈরি করতে কি কি লাগছে। প্রথমে এখানে কয়েক টুকরা চিকেন নিয়ে নিয়েছি, সুন্দর করে কেটে হাড় ছাড়া। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট। এরপরে দিব সয়া সস 1 চা চামচ, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার 2 চা চামচ, স্বাদ মতন লবণ, একটা ডিম ফেটে নিচ্ছি। ডিমটা পুরোটা দিব না, অর্ধেকটা ডিম দিয়ে নিচ্ছি এখানে। এরপর হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে মাখিয়ে 15 মিনিটের জন্য রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে বাহিরে 15 মিনিটের জন্য এটা রেখে দেব। মাংসটাকে ম্যারিনেট করে 15 মিনিটের জন্য রেখে দিয়েছি। এর ফাঁকে তৈরি করে নিচ্ছি একটা সস। একটা বাটিতে হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি, নর্মাল পানি। এরপরে দিব 1 চা চামচ সয়া সস, 2 চা চামচ টমেটো সস, 2 চা চামচ দিয়ে দেব চিলি সস, এরপর দিয়ে নেব 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আচ্ছা, এটা কেন দেওয়া লাগবে এগুলো এতগুলো জিনিস? এটা দেওয়া লাগবে হচ্ছে ওই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে তোমার গ্রেভিটা গাঢ় হবে, আর সসগুলো তোমার হচ্ছে রান্নার মধ্যে একটা ফ্লেভার আনবে। আচ্ছা, তোমার সব মিলিয়ে এটা ইয়াম্মি হবে আর কি। বলা যেতেই পারে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিচ্ছি। 15 মিনিট হয়ে গেছে। এখন ম্যারিনেট করা মাংসগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। এক পাশটা ভাজা হয়ে গেছে, এখন আরেক পাশটাকে উল্টে দিব। উল্টে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। মাংসটা হেভি দেখতে সুন্দর লাগছে না? খাইতে অনেক মজা লাগবে। চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। চুলা একটা প্যান বসিয়ে দিলাম। আমি চিকেন ভাজার তেলটাই দিচ্ছি।
একটু আদা কুচি দিয়ে দিব, আর একটু রসুন কুচি দিয়ে দিব। আদা রসুন কুচি একটু ভেজে নিব। এই পর্যায়ে চুলার জালটা আমার একেবারে হাই হিটে আছে। 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে এটা ভেজে নিব, খুব বেশি ভাজবো না। এরপরে দিব আমি তৈরি করে রেখেছিলাম যে সসটা, সেই সসটা দিয়ে দিব এর মধ্যে। এরপরে দিব আমি পেঁয়াজগুলোকে এইভাবে করে কেটে রেখেছি, এই পেঁয়াজটাকে দিয়ে দিব। এখানে দিয়ে দিব ক্যাপসিকাম। এটার সাথে ভালো করে মিক্স করে নিব। ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে 1 মিনিটের মতন রান্না করে নিব। এরপরে দিয়ে দিব আমি চিকেন ভাজাগুলোকে ঢেলে নিয়ে ভালো করে মেখে নিব। সবগুলোকে একসাথে প্যানের মধ্যে নিয়ে আমি 2 মিনিট হাই ফ্লেমে জ্বালিয়ে নেড়ে নিব। এ পর্যায়ে পুরো জালটা একেবারে হাই রাখতে হবে। এই পর্যায়ে আপনারা চাইলে একটু লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ঝালটা নিজেদের মতো করে আমি চাচ্ছি না, তাই দিচ্ছি না। আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি একটু দিয়ে নিতে পারেন। এই সময় একটু লবণটাও চেখে দেখতে পারেন, আপনি স্বাদ মতন লবণ দিয়ে নিতে পারেন, কম বেশি হলে দিতে পারেন। যদি কেউ চিনি খেতে চান তাহলে একটু চিনিও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু টমেটো সস ব্যবহার করছি সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে চিনি দেওয়ার আর প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমি আর দিচ্ছি না। এরকম হয়ে গেলেই আমি নামিয়ে নেব। আমার চিলি চিকেন অলমোস্ট রেডি। আমি চেষ্টা করছি সহজভাবে মজাদার রেসিপিগুলোকে তৈরি করতে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার ও লাইক করবেন। ভবিষ্যতে আরও সুন্দর এবং সহজ রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।